হ্যালো ফ্রেন্ডস, আমি আরেকটি ভিডিও নিয়ে হাসির আমার সেই ক্রিয়েট উইথ নন্দিতা চ্যানেলটি সবাইকে সুস্বাগতম। সবাই মন দিয়ে দেখবি। দেখো, আমি আজকে ফাড়ের কাপড় দিয়ে পাখি বানাচ্ছি। দেখো কীভাবে ছোটো একটা ডাইস কেটে নিবে, ডাইসটা এইভাবে উল্টাইবে, উল্টানো পরে তারপর এটা কেটে নেবে। তারপর এদিকে সেই আমরা যারা রান সেলাই দিই সেইভাবে এটা সেলাই দিয়ে নিবে। আর দেখো কীভাবে বানাচ্ছি। সেই লং পাটটা কিনবে, লং পাটটা ছোটো করি, ওই যে কোনো কালারের একটা কালার লগে ম্যাচিং করি সাথে, মানে লং পাটটা দুইটা তিনটা টুকরা করে নিবে। আর লং পাটটা ওইদিকে একটা ওইদিকে একটা লেজে একটা দিয়ে দিবে, তখন তোমার ডানা লেজ সবটি দেখতে ভালো লাগে। আর পাখির চোখটা দিবে, হয়তো মানে আমরা স্টোন দিয়ে দিই বা স্টোন দিয়েও দেওয়া যায়, আর কালাপুঁতি দিয়ে দেওয়া যায়। আমি কালাপুঁতি দিয়ে দিয়েছি, তোমরা স্টোন দিয়েও লাগিয়ে নিতে পারো, কিন্তু স্টোনটা তো পরে যায়। আচ্ছা, আর দেই আমার চ্যানেলটি সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নিবা।